বাংলাদেশে কিছু কিছু কাস্টমার আছে কোরবানির সময় আসলে ফ্রিজটা ঠিক করায়, বুঝছেন? তো এরা কাজ করছিলাম 23/5/15 তারিখে। তো দেখেন, ওনারা কোরবানির সময় আসলে মানে কোরবানির মাংস রিজার্ভ করবে লাই, দেখেন খাওয়া দাওয়া শেষ বন্ধ করে ফালা রাখবো, দরকার হলে তারপর আবার ইয়ে করবে। এটা চেম্বার বাইন্ড করা হয়েছিল। দেখেন কাস্টমারও এরকম, ফিরোজও এরকম করে ফেলছে। দেখেন আবার এর বলে সার্ভিস সার্ভিস সার্ভিস। 2023 সালে কাজটা করা হয়েছিল। আপনাদের কি মতামত একটু জানায়েন যে এইসব কাস্টমার যে ফ্রিজগুলোতে ওয়াশ রাখে না বা পরিষ্কার রাখে না আর রানিং রাখে না, তো এটা কি যারা কাজ করছে সার্ভিসের দোষ নাকি গ্রাহকের দোষ? দেখেন কার্বন টোটালি অনেক বেশি গেছে গা।